তো দেখো বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে যে দোপাটি গাছ লাগিয়েছিলাম, সেই গাছ দুটো কিন্তু বড় হয়েছে। দুটি গাছই বড় হয়েছে, কিন্তু এই গাছটা একটু বড় হয়েছে কেন এর উপর দানার প্রভাব পড়েছিল, মানে এর পচন শুরু হয়ে গিয়েছিলো। এই যে দেখো কেমন পচতে শুরু করেছিল। যাই হোক, আস্তে আস্তে রিকভার করেছে। আর এই গাছটা কিন্তু লেগে গেছে আমার ছাদ বাগানে। তা দেখো এখানে এক দুটো কুড়ি আসতে চলেছে, কিন্তু এই গাছ দুটোতে আমি এখনও পর্যন্ত কোনো খাবার প্রয়োগ করিনি। তাই ভাবলাম আজকে একটু খাবার প্রয়োগ করি, তাহলে হয়তো আমি ভালোভাবে মানে ফুল পাবো। তা খাবার বলতে দেখো আমি নিয়ে নিয়েছি এমনি, মানে এই ছাদে যে মাটি পড়ে থাকে না, টবে জল দেওয়ার সময় যে মাটিগুলো পড়ে যায়, সেটা ঝাড় দিয়ে আমি জড়ো করে রাখি, সেটাকে নিয়েছি একটু টবের গোড়াতে দেবো। আর নিয়ে নিয়েছি গোড ম্যানিওর। আর এখানে নিয়ে নিয়েছি দেখো এনপিকে 20-20-20 আর ডিএপি সার। এই তিনটি সারে আমি প্রয়োগ করব। তা প্রথমে যেটা দেবো দেখো, গোড ম্যানিওর দিয়ে দেবো একটুখানি। এরপর যেটা দেবো দেখো, মাটি দিয়ে দিচ্ছি। তার টপটাও ভর্তি হয়ে যাবে আর কি মাটিটা দিলে পরে। এই গাছটা কিন্তু তুলনামূলক কম গ্রো আপ করেছে আর কি। দিয়ে দিলাম। এরপর যেটা দেবো দেখো, এনপিকে 20-20-20 এই সারটা দিয়ে দিচ্ছি। আর যেটা দেবো ডিএপি সার। ব্যাস এইটুকু যত্ন করলাম আমি। এবার মিশিয়ে দেবো দেখো। এরপর যেটা করবো দেখো, জাস্ট সামান্য একটু জল দেবো। যেহেতু টবের গোড়া ভিজে হয়ে আছে, তাই বেশি জল দেবো না। জাস্ট এই রাসায়নিক সারটাকে যাতে গলে যায়, রাসায়নিক সারটা যাতে গলে যায়, সেই জন্য একটু জল দিলাম। তো নমস্কার বন্ধুরা, দেখো আমি আমার ছাদ বাগানে এই দোপাটি ফুল গাছে একটুখানি যত্ন করেছিলাম। শুধুমাত্র একবারই যত্ন করেছিলাম, ডিএপি আর এনপিকে 20-20 সার দিয়ে। তা দেখো বন্ধুরা, মানে আমার ছাদ বাগানে দোপাটি ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর এখানে দেখো, এই যে দেখো ফুলগুলো কিন্তু যথেষ্ট বড় হয়েছে। মোটামুটি প্রতিটা ব্রাঞ্চে ফুল ফুটেছে। এখানে দেখো এক দুটো গাছে মানে পোকা লেগেছে, বোঝা যাচ্ছে না কি পোকা, তো খেয়ে নিচ্ছে। আমাকে রোগর পেস্টিসাইড প্রয়োগ করলে ভালো হতো আর কি। আর মানে আর কয়েকদিন মাত্র ফুল দেবে, সেই জন্য আর সেভাবে যত্ন নিচ্ছি না। এই গাছগুলো থেকে এই যে দেখো বীজ তৈরি হয়েছে, এগুলো আমি কালেকশন করে রেখে দেবো। এছাড়া ছাদ বাগানে আমার গত বছরকার পুরনো বীজ আছে আর কি, সেটাও আমি কালেকশন করে রেখে দিয়েছি। আর এই গাছগুলো আমি কিন্তু গ্রামের হাট থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো আমাকে যে কালার বলা হয়েছিল সেই কালারের ফুল ফুটছে। এখানে দেখো লাল রঙের ফুল ফুটছে, কত সুন্দর লাগছে দেখো ফুলগুলো। আর এখানে এটা দেখো বেগুনি, এটা তো বেশি সুন্দর লাগছে, মানে পার্পেল কালার আর কি। এত সুন্দর ফুল হবে ভাবতে পারা যায়নি। এটাতেও আমি এনপিকে 20-20-20 ডিএপি সার প্রয়োগ করেছি, দুটি সারই প্রয়োগ করেছি। তো দেখো এখানে এই গাছটাতে মনে হচ্ছে বেশি ফুল ফুটেছে, আর এটাতেও ফুল ফুটে, এটাতেও কম ফুল ফুটেনি বন্ধুরা। বিগত কয়েকদিন ধরে ফুল ফুটছে, তার প্রমাণ দেখো বীজ তৈরি হতে শুরু করে দিয়েছে। এই যে দেখো এখানে বীজ তৈরি হচ্ছে, আর এখানেও দেখো বীজ তৈরি হচ্ছে আর কি। মোটামুটি কয়েকদিন ধরে বীজ মানে ফুল ফুটছে বলে দেখো ফুলগুলো থেকে বীজ তৈরি হতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখো, আমি সেভাবে কিন্তু সময় দিতে পারি না, কারণ আমার সংসারে প্রচুর খাটতে হয়।
সংসারে প্রচুর সময় দিতে হয়, বাড়ির কাজকর্ম, রান্না বান্না, যাবতীয় কাজকর্ম আছে আর কি। মানে আমি একা হাতে সমস্ত কিছু সামলাই। তারপরে এই ছাদ বাগান জাস্ট হয়তো 15 মিনিট 20 মিনিট এরকমভাবে সময় দিই। তারপরে আমি একটা কাজের সাথে যুক্ত আছি, সেই কাজের জন্য আমাকে সকাল থেকে 11টা পর্যন্ত বাইরে যেতে হয়। তারপরে সে সংসারে রান্না বান্না এসব সেরে ওই বৈকাল দিকে জাস্ট 8 ঘন্টা 15 মিনিট এরকম সময় দিই। তাতেই কিন্তু আমার ছাদ বাগানটা সেজে উঠেছে। যেটুকুই সময় দিই তাতে কিন্তু আমি আমার ছাদ বাগানে ফুল ফোটাতে পারছি আর কি। এইটুকুই যা, তোমাদেরকে আর কি বলবো, সেইভাবে ফেভারিট হতে পারছি না। মানে ইউটিউবে যেভাবে অন্যান্য ছাদ বাগান বন্ধুরা যেভাবে ছাদ বাগান নিয়ে পড়ে থাকে, আমি সেভাবে পড়ে থাকি না। জাস্ট অল্প একটু সময় নিয়ে আর কি আমি আমার ছাদ বাগানটা সাজিয়ে নিয়েছি। ওখানে দেখো মাটিতে পাপড়িগুলো পড়ে রয়েছে, মানে কয়েকদিন ধরে ফুল ফুটছে। আমি দেখলাম গোটা গাছটাতেই ফুলটা ফুটবে, তারপরে আমি ভিডিওটা করব, সেই অপেক্ষাতেই ছিলাম। তা মোটামুটি পুরো গাছটাতে দেখো ফুল ফুটেছে গিয়েছে, এই যে দেখো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ছাদ বাগানে দোপাটি ফুল গাছে দোপাটি ফুল? এখানে দেখো এই কালারটাও সুন্দর লাগছে, আমার তো সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে। আর আমার এই মিল গার্ডেন তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তো আমার এই চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।